খালাম্মা, আমি আপনার এখন কথা কইবার চাই। কি কথা বল? এই মাসে কিন্তু আমার বেতন বাড়ায় দেওয়া লাগবে। কেন গত মাসে না তোর বেতন বাড়িয়ে দিলাম? হ্যাঁ দিছেন, কিন্তু এই মাসে যে আমি তিন খান সার্টিফিকেট পাইছি। কে দিল তোকে সার্টিফিকেট? খালু জান দিচ্ছে। সেইটা হইলো আমি আপনার থেকে ভালো রান্না বান্না করবার পারি। তা পারিস। দ্বিতীয়টা হইলো আমি আপনার থেকে কাজে কামেও ভালো করবার পারি। এইটাও খালু জানি দিচ্ছে। আরেকটা? তৃতীয়টা হইলো খালাম্মা, আমি আপনার থেকে বিছানায়ও ভালো পারফর্ম করবার পারি। হারামজাদি, তুই আমার খেয়ে আমার পরে আমার হাজবেন্ডের সাথে তুই এখন বেরিয়ে যা আমার বাড়ি থেকে। তোর মুখ যেন আমি আর না দেখি। খালাম্মা, আমার এই সার্টিফিকেট খান খালু জান দিচ্ছে, এইটা আপনারা কেডা কইলো? তাহলে এইটা তো দিচ্ছে আপনাকে ড্রাইভার। তাহলে করিম কি সব ওকে বলে দিয়েছে? ঠিক আছে, যা সামনের মাস থেকে তোর বেতন বাড়িয়ে দিবে। হাসা কইতাছেন?